কিন্তু আমরা এখন আপনাদেরকে এমন কতগুলি টাইগারের বাচ্চাকে দেখাতে চলেছি যাদেরকে একটি কুকুর দত্তক নিয়েছে। তো চলুন এবার এদের কাহিনীটিও একটু শুনে নেওয়া যাক। এই ঘটনাটি হলো সাউথ ইস্ট কেনিয়ার জুয়ের। সেখানে থাকা একটি কুকুর টাইগারের 3টি বাচ্চাকে এডপ্ট করেছে। আসলে টাইগারগুলির মা তাদেরকে ছেড়ে চলে গিয়েছিল, আর তারপর থেকেই তারা তাদের মায়ের খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। কিন্তু তারা তাদের মাকে খুঁজে পায়নি। তখন সেই জুয়ের মালিক তাদেরকে গোল্ডেন রিট্রিভার কাছে পাঠিয়ে দেয়। গোল্ডেন রিট্রিভার এক রকম কুকুরের প্রজাতি। ওই কুকুরটি সেই বেবি টাইগারগুলিকে একদম নিজের বাচ্চার মতোই লালন পালন করে। অবশ্য কুকুরের দ্বারা বাঘের বাচ্চাকে লালন পালন করার এটা প্রথম মামলায় নয়। এমন অনেক সময় দেখা গেছে যেখানে কুকুর বাঘের বাচ্চাগুলিকে খুবই আদর ও যত্নের সাথে পালন করে এবং বড় করে তোলে। শুধু তাই নয়, বাঘের বাচ্চাগুলিও বড় হওয়া পর্যন্ত কুকুরকেই তাদের মা হিসেবেই দেখে।